তিনটা পাখি আমার, ঠিক আছে। এই অল্প কিছুদিন আগেই আনছিলাম, ছোট ছোট আপনাদের দেখাইছিলাম, কিন্তু অল্প কয়েকদিনের মাথায়, ধরো 5-10 দিন, 10 দিনের মধ্যে হবে না, খালি 10 দিন হবে না, 10 দিনে এগুলা কি পরিমাণ বড় হয়েছে, এরা আগের। আর এই যে এই দুইটা হচ্ছে পরের, হ্যাঁ, এদের উঠতে পারে, চলে যেতে চায়। যাই হোক, এটা আমার বড্ড শিকারি, এটা আমি অনেক সময় দিছি, কিন্তু এই দুইটা তেমন একটা না, তবে হয়ে যাবে আশা করি।